কম আপনার ভিডিওতে যে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন এটা বুয়েস সিডি 1000 মডেলের একটা ট্রান্সফর্মার। ট্রান্সফর্মারটি বিক্রয় করা হবে। যাদের প্রয়োজন আমার ভিডিওতে দেওয়া ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। ট্রান্সফর্মারের ভোল্টেজ আছে 51 0 51 102 0 102, আর সাথে আছে 17 0 17 এবং 20 ভোল্ট। যাদের প্রয়োজন সরাসরি আমার ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এটার দাম 8500 টাকা। 100% তামা। ট্রান্সফর্মারটি 100% তামার তৈরি এবং নিখুঁত আছে। কারো প্রয়োজনে সরাসরি আমার ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।